আর কিছু নয়, শুধু সরবরাহ সংকটের কারণেই নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে মুরগির বাজার। সংকট তৈরি করা হয়েছে গত জানুয়ারির শুরু থেকে, যা কাটিয়ে উঠতে লাগবে প্রায় 2 মাস। এমন তথ্য জানিয়েছে ওয়ার্ল্ড পোল্ট্রি সায়েন্স অ্যাসোসিয়েশনের বাংলাদেশ চ্যাপ্টার। এদিকে এর মধ্যে যেন কেউ বাজার থেকে বাড়তি সুবিধা নিতে না পারে, সেদিকে সরকারকে নজর রাখার পরামর্শ অর্থনীতিবিদদের। দেশি পাকিস্তানি এগুলো তো আসলে আমরা অ্যাফোর্ড করতে পারি না, ব্রয়লারটাই আমরা অ্যাফোর্ডেবল, সেটাও অনেক বেশি হয়ে গেছে। 240 টাকা যে দামে পাওয়ার কথা সে দামে পাচ্ছি না। রাজধানীর বাজারে 1 কেজি ব্রয়লার মুরগির দাম ছুঁয়ে ফেলেছে 240 টাকা, অথচ গত মাসের শেষ দিকেও তা মিলেছে 150 থেকে 160 টাকায়। মুরগির দাম অতিরিক্ত বেশি, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে না। হঠাৎ কেন এমন অসহনীয় হয়ে উঠল বাজার? এর কারণ খোঁজার আগে জানা দরকার সর্বোচ্চ কত টাকা হতে পারে 1 কেজি ব্রয়লার মুরগির দাম। এত তো বাড়ার কথা না, কেন এত মুরগির দাম বাড়বে? 250 টাকা কেজি হবে। সর্বোচ্চ বাজার হওয়া উচিত এখন আমাদের উৎপাদন খরচ সমন্বয় করে ব্রয়লার মুরগি 200 টাকা। আমরা ডিএলএস এর সাথে প্রতি মাসে একটা বাচ্চা ডেওল চিক্স প্রোডাকশন কস্ট কত সেল করা উচিত, ফিড কত সেল করা, মুরগি কত কস্ট হবে, ব্রয়লারে কত সেল হওয়া উচিত, সেটা কিন্তু আমরা ডিএলএসকে রিপোর্ট দিচ্ছি প্রতি মাসে। এবং আমরা প্রতি মাসে একটা করে রিপোর্ট চাই। আমরা একটা থার্ড পার্টির মধ্যে প্রফেসর, ফার্মার, ডিএলএস এর লোকজন সবাইকে এঙ্গেজ করে আমরা কিন্তু করি যেন এটা মানে সঠিক প্রাইস হয়। তাহলে নিয়ন্ত্রণহীন এই মুরগির দাম বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করছে কে? চাহিদা ওরকম একটা বাড়ে নাই, কিন্তু যে চাহিদাটা ছিল ওইটাকেই আমরা সাপ্লাই দিতে পারতেছি না। এর কারণ হচ্ছে ডিম মুরগির ন্যায্য মূল্য না পেয়ে তারা খামারকে বন্ধ করে দিয়েছেন। সত্যি কি সরবরাহ সংকটে পড়েছে বাজার? ওয়ার্ল্ড পোল্ট্রি সায়েন্স অ্যাসোসিয়েশনের বাংলাদেশ চ্যাপ্টারের তথ্য, সাধারণত প্রতি সপ্তাহে 1,80,00,000 ব্রয়লারের বাচ্চা উৎপাদন করে ব্রিডার ফার্মগুলো, যা চলে যায় খামারে। সেখান থেকে 28 থেকে 35 দিনের মধ্যে আবার চলে আসে বাজারে। কিন্তু লাগাতার লোকসানে গত 1.5 বছরে বহু খামার বন্ধ হয়ে যাওয়ায় বাচ্চার দাম নেমে আসে 5 থেকে 9 টাকায়, যা উৎপাদন খরচের চেয়ে অন্তত 30 টাকা কম। বড় অঙ্কের এই লোকসান ঠেকাতে গত মাসের শুরু থেকে বাচ্চার উৎপাদন নামিয়ে আনা হয় 1,30,00,000-এ। অর্থাৎ স্বাভাবিক চাহিদার বিপরীতে প্রতি সপ্তাহে মুরগির উৎপাদন কমতে থাকে 50 লাখ করে। বর্তমানে বাজারে এই সংকটেরই মাসুল গুনছেন ভোক্তারা। এখন হচ্ছে অ্যাবনর্মাল, আমরা অ্যাবনর্মালভাবে প্রোডাকশন কমাই ফেলছিলাম প্রাইস বাড়ানোর জন্য, যেন খামারিরা ভালো প্রাইস পায়, বাচ্চাওয়ালারাও প্রাইস পায়। তবে বাচ্চার উৎপাদন সপ্তাহে 30 লাখ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ব্রিডার্স অ্যাসোসিয়েশন। কিন্তু প্রশ্ন হলো, কতদিনে তা প্রভাব ফেলবে বাজারে? এটার রেজাল্ট পেতে 2 মাস লাগবে। বাচ্চার প্রোডাকশন যদি ডিমান্ড অনুযায়ী করতে পারি আমরা, তাহলে কিন্তু খামারিরা মুরগির দামও পাবে, হ্যাঁ বাচ্চা ওনারা কিন্তু তাদের বাচ্চার দামও পাবে, এবং কনজিউমাররাও কিন্তু বেশি দামে যেন কিনতে না হয়। এই যে এখন 30 টাকা বেশি বা 25 টাকা বেশি, সেটা হয়তো করতে হবে না। এটা যদি পদক্ষেপ নেওয়া না হয়, 1 মাসের ব্যবধানে যদি 240 টাকা ব্রয়লার মুরগি হয়, তাহলে 1 বছরের ব্যবধান হলে কি অবস্থা নেওয়া হবে? সরকারের ঊর্ধ্বতম মহল যারা আছে তাদের দায়িত্ব নিতে হবে, এবং যারা দায়িত্ব নেবে তাদেরকেও তদারকি করতে হবে। সংকটে যেন কেউ ভোক্তার পকেট কেটে বাড়তি সুবিধা নিতে না পারে, তা নিশ্চিতের তাগিদ অর্থনীতিবিদদের। ব্রয়লার মুরগি বা ডিমের যে সাপ্লাই চেইনটা, এখানে কোনো ধরনের ডিস্টোরশন আছে কিনা, এই জায়গাটা আমার মনে হয় মনিটরিংয়ের একটা ব্যবস্থা থাকা উচিত। বাজার স্বাভাবিক রাখতে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো যে কন্ট্রাক্ট ফার্মিংয়ে জোর দিচ্ছে, তা সঠিকভাবে করা হচ্ছে কিনা খতিয়ে দেখা উচিত বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।